আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফির জন্য নাটকের 880তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার তুতুলকে দেখা যাবে সে একটা দোটানার মধ্যে ভুগতে থাকবে। তুতুল না পারবে আয়ানকে ভুলে থাকতে, আর না পারবে বিয়েকে না বলতে, কিন্তু মনে মনে তুতুল খুব ভালো করে বুঝতে পারবে যে আয়ানের মনে তুতুল নেই, আয়ানের মনে রয়েছে অন্য কেউ, অর্থাৎ মনি। আর অন্যদিকে এবার রুনা ম্যামকে দেখা যাবে রুনা ম্যামের পরাজয় খুব শীঘ্রই ঘনিয়ে আসছে, কারণ চেয়ারম্যান স্যার যখন অফিসে ঢুকবে তখন অফিসের যে কর্মচারীরা রয়েছে তখন তারা চেয়ারম্যান স্যারকে বলবে, স্যার আপনি একটু রুনা ম্যাডামকে তাড়াতাড়ি পরাজয় করে পুলিশের হাতে ধরিয়ে দিন। আর এই কথা শুনে চেয়ারম্যান স্যার বলবে, কেন, এটা আপনারা কেন বলছেন? তখন সেই অফিসের যে কর্মচারীরা রয়েছে তারা বলবে, আসলে রুনা ম্যাডাম অফিসে যে কার্যকলাপ শুরু করেছে, যে নির্যাতন অপপ্রচার আমাদের উপর শুরু করেছে, তাতে আমরা অফিসে চাকরি করতে পারছি না। আর এই কথা শুনে চেয়ারম্যান স্যার বলবে, আচ্ছা আপনারা যদি চাকরি নাই করতে পারেন তাহলে চাকরি ছেড়ে চলে যান, তাহলেই তো ভালো হয়। আর এই কথা শুনে অফিসের যে কর্মচারীরা রয়েছে তাদেরকে দেখা যাবে তারা অনেক লজ্জা পাবে, আর তারা আর কথাটি বাড়াবে না। আর অন্যদিকে এবার আয়নের বাড়িতে দেখা যাবে আয়নের গায়ে হলুদের জন্য যত ধরনের প্রিপারেশন দরকার সব কিছু শুরু হয়ে যাবে, এবং তুতুলকেও দেখা যাবে সে আয়নদের বাড়িতে আসবে, এবং এক পর্যায়ে মনি এই সব কিছু সহ্য করতে পারবে না। তখন মনি রুনা ম্যাডামকে বলবে, আসলে আমার এখানে আর থাকতে ভালো লাগছে না, আমি চাচ্ছি আমি কতদিন গ্রামের বাড়িতে গিয়ে ঘুরে আসি। আর এই কথা শুনে রুনা ম্যাম বলবে, এটা কোন ধরনের কথা বললি? কালকেই হচ্ছে আয়নের গায়ে হলুদ, আর আমাদের বাড়িতে যে কাজ করবে সেরকম কোনো কাজের লোকও খুঁজে পাচ্ছি না, সুতরাং তুই যদি এখানে কাজ করে কাজগুলো এগিয়ে দিস তাহলে তো আমাদের অনেক উপকার হয়, তুই এই সময় কেন গ্রামের বাড়িতে যেতে চাচ্ছিস? আর এই কথা শুনে মনি বলবে, খালাম্মা আপনি ভালোই তো নাটক করতে পারেন, আপনি যখন আদালতে আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছিলেন তখন বলেছিলেন আমি শুধু আয়নের বন্ধু, আর এখন আপনি বলছেন আমি হচ্ছি এই বাড়ির কাজের লোক, তাহলে আপনি দুই জায়গায় দুই ধরনের কথা কেন বলছেন? আর এই কথা শুনে রুনা ম্যাম বলবে, যেটা বলছি সেটা করতে হবে তোর, বেশি বকবক না করে আমি যেটা বলছি সেটাই করবি। মাশরাফির জন্য নাটকের 880তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 4 তারিখ অর্থাৎ 4 নভেম্বর শনিবার রাত 9টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।